বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা মিরা ওষুধটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। মিরা ওষুধটি মূলত ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড মার্কেটে বাজারজাত করে থাকে। মিরা ওষুধটি মার্কেটে দুটি ক্যাটাগরিতে পাওয়া যায়, মিরা সিরাপ আকারে এবং মিরা এসআর ট্যাবলেট আকারে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে মিরা ওষুধটির সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব, এর খারাপ দিক, এর ভালো দিক এবং কোন কোন সমস্যার ক্ষেত্রে মিরা ওষুধটি খাওয়া যাবে এবং কোন কোন রোগীদের ক্ষেত্রে মিরা ওষুধটি দেওয়া হয়ে থাকে, সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব। সকল বিষয়বস্তু জানতে পুরো ভিডিওটির সাথেই থাকুন। আর আপনাদের কাছে একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, যাতে কোনো মূল্যবান অংশ আপনার অজানা না থেকে যায়। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন কোন সমস্যার ক্ষেত্রে মিরা ওষুধটি খাওয়া যাবে এবং কোন কোন রোগীদের ক্ষেত্রে মিরা ওষুধটি দেওয়া হয়ে থাকে। মিরা ওষুধটি মূলত একটি কাশির সিরাপ। সাধারণত যে সকল রোগীদের কাশির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে মিরা ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং মিরা ওষুধের কার্যকারিতা খুবই ভালো। যে সকল রোগীদের শুষ্ক কফজনিত সমস্যা রয়েছে অথবা দেখা গেছে বুকের ভিতরে কফ জমে আছে, কফ উঠে আসছে না, এমন সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে মিরা ওষুধটি দেওয়া হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বেশ কিছুদিন যাবৎ শুষ্ক কাশির সমস্যা নিয়ে ভুগে এবং শুষ্ক কাশির ফলে কাশতে কাশতে দম আটকে আসে, এমন সমস্যা হয়ে থাকে, তাদের ক্ষেত্রেও মিরা ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বেশ কিছুদিন যাবৎ কাশির সমস্যা নিয়ে ভুগছে অথবা কাশির সমস্যার ফলে বিভিন্ন ওষুধ খেয়েছে, তারপরও কোনো ফল পাচ্ছে না বা ভালো হচ্ছে না, এমন সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও মিরা ওষুধটি দেওয়া হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বেশ কিছুদিন যাবৎ বুকের ভিতরে কফ জমে আছে বা কফ উঠে আসছে না, এমন সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে মিরা ওষুধটি দেওয়া হয়ে থাকে। এটি সেবনের ফলে তাদের বুকের ভিতরে জমাট বাঁধা কফ উঠিয়ে আনতে সাহায্য করবে এবং সহজেই কাশি থেকে মুক্তি পাবে। মিরা ওষুধটি মূলত যে সকল রোগীদের শুষ্ক কাশির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেই দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। উক্ত সমস্যাগুলোর ক্ষেত্রে মিরা ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং সেবন করা যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি উক্ত সমস্যাগুলো থেকে থাকে, দেখা গেছে আপনিও বেশ কিছুদিন যাবৎ কাশির সমস্যা নিয়ে ভুগছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, তারপরও ভালো হচ্ছে না, এমন সমস্যা রয়েছে, অথবা বুকের ভিতরে কফ জমাট বেঁধে রয়েছে বা কফ উঠে আসছে না, এমন সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনিও মিরা ওষুধটি সেবন করতে পারেন। এর কার্যকারিতা খুবই ভালো। এটি সেবনের ফলে আপনার বুকের ভিতরে জমাট বাঁধা কফ উঠিয়ে আনতে সাহায্য করবে এবং অতি তাড়াতাড়ি কাশি থেকে মুক্তি পাবেন। চলুন তাহলে মিরা ওষুধটির খাবার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মিরা সিরাপটি দৈনিক 2 চামচ করে 3 বেলা সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে রোগীর সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর ডোজ পরিবর্তন করে দিতে পারে, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে। শিশুদের ক্ষেত্রে মিরা সিরাপটি দৈনিক 1 চামচ করে 3 বেলা সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে শিশুর সমস্যার উপর নির্ভর করে এর ডোজ পরিবর্তন হতে পারে, বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যেতে পারে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মিরা এসআর ট্যাবলেটটি দৈনিক 1টি করে 2 বেলা সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে রোগীর সমস্যার উপর নির্ভর করে এর ডোজ পরিবর্তন হতে পারে, বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যেতে পারে। মিরা ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়াবস্থায় মিরা ওষুধটি সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সেবনের পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, মিরা ওষুধটিতে যেমন ভালো দিকও রয়েছে তেমন কিছু খারাপ দিকও রয়েছে, যেটা আমরা সহজ ভাষায় সাইড এফেক্ট বলে থাকি। চলুন তাহলে জেনে নেওয়া যাক কি কি সাইড এফেক্ট রয়েছে মিরা ওষুধটিতে। তবে মিরা ওষুধটি সেবনের ফলে তেমন কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি। অল্প সংখ্যক রোগীদের ক্ষেত্রে সামান্য কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন অল্প সংখ্যক রোগীদের ক্ষেত্রে মিরা ওষুধটি সেবনের ফলে শরীরে ফুসকুড়ি আকার দেখা দিতে পারে এবং কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে মিরা ওষুধটি সেবনের ফলে বমি বমি ভাব হতে পারে অথবা বমি হচ্ছে এমনটা দেখা দিতে পারে। মিরা ওষুধটি অতিরিক্ত মাত্রায় সেবন করলে চোখে ঝাপসা ভাব দেখা দিতে পারে অথবা অতিরিক্ত ঘুম পাচ্ছে এমনটা দেখা দিতে পারে। উক্ত সমস্যাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মিরা ওষুধটি অতিরিক্ত মাত্রায় সেবন করলে দেখা দিতে পারে। সেক্ষেত্রে মিরা ওষুধটি সেবনের মাত্রা কমিয়ে দিলে এই সমস্যাগুলো থেকে অতি দ্রুত মুক্তি পাওয়া যায়। মিরা ওষুধটি সেবনের ফলে উক্ত সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই ওষুধটি সেবন থেকে বিরত থাকতে হবে এবং সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করে পরবর্তী ধাপে যাওয়া যেতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে রোগীর সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর ডোজ পরিবর্তন করে দিতে পারে অথবা ওষুধটি সেবন থেকে বিরত থাকতে বলতে পারে। চলুন তাহলে মিরা ওষুধটির দাম সম্পর্কে জেনে নেওয়া যাক।
মিরা 100 ml সিরাপটির বর্তমান বাজার মূল্য 80 টাকা করে এবং মিরা এসআর 50 mg ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য পার পিস 10 টাকা করে। সময়ের সাথে সাথে এর দাম পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই মিরা ওষুধটি কেনার পূর্বে বক্সে থাকা দামটি চেক করে কিনতে হবে। মিরা ওষুধটি কেনার পূর্বে এবং সেবনের পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেটটি দেখে কিনতে হবে এবং সেবন করতে হবে। মিরা ওষুধটি যদি এক্সপায়ার হয়ে যায় আর আপনি যদি ওই মিরা ওষুধটি সেবন করেন, সেক্ষেত্রে আপনার বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই মিরা ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই অতি সতর্কতার সাথে মিরা ওষুধটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, মিরা ওষুধটি নিয়ে সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপর যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা ভিডিওটি থেকে যদি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।